আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন মডেলের বা পুরনো কাজ হতে পারে। তো এই ফোনটি আসলে নিয়ে আসলাম। এটি হচ্ছে Samsung A52s। এটি ট্রাই করেছে সম্ভবত নেটওয়ার্কের সমস্যা এবং সেই সাথে সাউন্ড আসে যায়। সাউন্ডের সমস্যা রয়েছে, সাউন্ড হয় না। তো ফোনটির চেষ্টা করা হয়েছে। আমি দেখব ফোনটি কী সমস্যা। পাঠিয়েছেন রাজশাহী থেকে এক ভাই। তো ফোনটির ১ম এ হচ্ছে যেহেতু নেটওয়ার্ক সমস্যা এবং হাফ ফ্লাইট মোড কোনো প্রবলেম নেই এটিতে এই মুহূর্তে। এবং এই ফোনটির যে প্রবলেমগুলো সেগুলো ফাইন্ড আউট করার জন্য আমি ১ম এ আগে IMEI চেক করছি। যেহেতু নেটওয়ার্ক সমস্যা, নো সার্ভিস দেখতে পাচ্ছি। তো IMEI ঠিক রয়েছে এবং সিমও কানেক্ট পায় ঠিকঠাক মতো, কিন্তু নেটওয়ার্ক আসে না। তো হার্ডওয়্যারে কী অবস্থা রয়েছে সেটি আগে দেখতে হবে এবং কী কাজ করা হয়েছে, কী সমস্যা ছিল। বর্তমানে 5G ফোন যেগুলো এই মডেলগুলো রয়েছে স্যামসাংয়ের, এগুলোতে কাজ করা একটু ঝামেলা। 5Gর অ্যাভেলেবল সব আইসিগুলো নেই। এখানে আমি দেখতে পাচ্ছি একটি ফোনটির সঙ্গে একটি মেমোরি কার্ডও রয়েছে, কিন্তু কোনো ধরনের সিম নেই। আমি একটি সিম লাগিয়ে চেক করলাম এবং সিম লাগানোর পর আমি দেখতে পাচ্ছি এখানে সিম পাচ্ছে, বাট নেটওয়ার্ক আসছে না। নেটওয়ার্ক 2G, 3G, 4G যে মোডেই থাকুক না কেন, কোনো ধরনের নেটওয়ার্ক আসছে না, কারণ নো সার্ভিস রয়েছে। তো এই ফোনটির যে সমস্যাটি মূলত হার্ডওয়্যার দেখতে হবে, হার্ডওয়্যারে কী প্রবলেম রয়েছে। তো আমি সফটওয়্যার থেকে যতটুকু দেখার সেটুকু দেখে নিলাম, সব ঠিকঠাকই মনে হয়েছে। তো যেহেতু 5G ফোন, এই ফোনের নেটওয়ার্ক আইসিগুলো আ একটু আলাদা হয়ে থাকে। তো আমি দেখে নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি। এখানে পাওয়ার আইসির যে কভারটি সেটি খোলা রয়েছে এবং একটু ময়লা দেখতে পাচ্ছি এখানে। তো এটি আগে পরিষ্কার করে নেব। কারণ একটু ময়লা বা টিন কাটা সেগুলো গিয়ে অনেক সময় শর্ট হয়ে কিন্তু আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এবং নেটওয়ার্ক আইসি দেখুন এখানে আবার চিপায় একটি ক্যাপাসিটর লেগে আছে। মানে এক জায়গা থেকে উঠে আরেক জায়গায় গিয়ে শর্ট হয়ে আছে। তো আমরা যখন কাজ করব এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করা প্রয়োজন। কারণ এরকম ছোটখাটো প্রবলেমের থেকেই কিন্তু ফোন প্রবলেম হয়। তো এখানে দেখুন নেটওয়ার্কের যে আরএফ রয়েছে, HDR আইসিটি, এটি কিন্তু অলরেডি কাজ করা এবং সম্ভবত রিভলভ করা হয়েছে। এবং এখানে কর্নারে একটু ভাঙা রয়েছে একটি আইসি। তো পিন কাটার সময় অনেক সময় এরকম হয়। এখানে একটি ক্যাপাসিটর একটু উঠে আছে, শর্ট হয়ে আছে ২টি ক্যাপাসিটরের মাঝামাঝি। তো এই যে সমস্যাগুলো এগুলো আগে প্রাইমারি লেভেলে চেক করার সময়ই ধরা পড়ে অনেক সময় অনেক কাজ। এই সমস্যাগুলো আমরা যখন কাজ করব, এগুলো খুব ভালোভাবে দেখব। এগুলোই হচ্ছে মূলত কারণ। অনেক ফোন ঠিক হওয়া না হওয়ার পিছনে অনেক কিছুই অনেক সময় গুরুত্ব বহন করে এই কাজগুলো, এই প্রবলেমগুলো। তো টুকটাক সব চেক করে নিলাম এবং কেবলগুলো ঠিকঠাক মতো লাগানো রয়েছে। অনেক সময় কেবল থেকেও সমস্যা হয় এবং ব্লু কালার, হোয়াইট কালারের ২টি কেবল লাগানো। এগুলো অনেক সময় উল্টাপাল্টা লাগালেও সমস্যা হতে পারে। তো আমি A to Z চেক করে নেব এবং কিছু ভোল্টেজ লাইন যেগুলোর মনে হয় প্রবলেম রয়েছে, এখানে ক্যাপাসিটর যেহেতু রিমুভ করা, এটি একটি ভোল্টেজ লাইনের ক্যাপাসিটর অলরেডি উঠানো রয়েছে। তো সব মিলিয়ে মাদারবোর্ডটির যা কন্ডিশন দেখলাম এবং CPU সেকশনে কোনো কাজ করা হয়নি। CPU-র সেকশনটি সম্পূর্ণ ইনটেক্ট রয়েছে, কিন্তু নেটওয়ার্ক সেকশনে যতটুকু দেখা হয়েছে মনে হচ্ছে ভালোই দেখা হয়েছে এবং উনার কথা হচ্ছে যে এই ফোনটি সম্ভবত নেটওয়ার্ক রিপেয়ার হয়েছিল, কিছুদিন চলেছে এরকম হতে পারে এবং কি এখন বর্তমান কন্ডিশন কী আছে সেটি দেখার বিষয়। তো ১ম এ আমি একটু ওয়াশ করে নেটওয়ার্কটি আবার চেক করে নেব এবং যেসব অ্যা শর্টিং বা টুকটাক যেগুলো ক্যাপাসিটর এলোমেলো হয়েছিল সেগুলো ঠিকঠাক করে তারপরে একবার আগে চেক করে নেব নেটওয়ার্কটা আসে কিনা। কারণ অনেক সময় এই ধরনের ছোটখাটো প্রবলেম থেকেও কিন্তু নেটওয়ার্কে প্রবলেম হতে পারে। তো দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি যে আগের মতোই নো সার্ভিস। তো আমার সিম রয়েছে, সিম কানেক্ট পেয়েছে কিন্তু নেটওয়ার্ক নেই। নেটওয়ার্কের ব্যান্ড চেঞ্জ করে দেখলাম। তারপরে কি অবস্থা? এদিকে দেখুন লজিকেও কাজ করা হয়েছে। নিচের সেকশনটি খুলে দেখি। যেহেতু সাউন্ড প্রবলেম সেই সাথে নেটওয়ার্ক প্রবলেম। একটি করতে গিয়ে অনেক সময় আরেকটি প্রবলেম হয়। হয়তো নেটওয়ার্কে কাজ করতে গিয়ে সাউন্ডের প্রবলেম হয়, এরকম হতে পারে। আবার সাউন্ডের কাজ করতে গিয়ে নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। এখানে মাইক্রোফোনের লাইনের কাছে খুব খারাপ অবস্থা। তো আপনাদের পরে দেখাবো। আগে মূলত এই ফোনটির উনি আসলে বলেছেন CPU রিভলভ করে দেখতে। CPU রিভলভ করে সাউন্ডের প্রবলেমটি সলভ হয় কিনা বা নেটওয়ার্কের নো সার্ভিস প্রবলেমটিও সলভ হতে পারে। অনেক সময় RFFP প্রোটোকল থেকে প্রবলেম হয়। তো আমি সিপিইউটি রিমুভ করে রিভলভ করে দেখব যে কিছু প্রবলেম যেগুলো রয়েছে সেগুলো সলভ হয় কিনা এবং ওনার রিকোয়েস্টের কারণে ফোনটি আমি আবারও সিপিইউ রিভলভের জন্য খুললাম
এবং সিপিইউ রিভলভ করে তারপর দেখব যে আমার প্রবলেম ফিক্স হয় কিনা, বা অন্তত সাউন্ড কমপ্লিট করে দিলে উনি ওয়াইফাইয়ের মাধ্যমে ফোনটি ব্যবহার করতে পারবেন। নেটওয়ার্কের যেহেতু অ্যাভেলেবল পার্টস নেই বা নেটওয়ার্ক রিপেয়ার করার কন্ডিশন আসলে এই ফোনটিতে নেই। আমি অলরেডি লজিক লাগিয়ে বিভিন্নভাবে কিন্তু চেষ্টা করেছি। আর এই ফোনগুলো শুরুতে যদি নেটওয়ার্ক প্রবলেম বা হাফ ফ্লাইট মোড এ ধরনের প্রবলেম থাকে, অনেক সময় লজিক লাগালেই প্রবলেমটি সলভ হয়ে যায়। লজিক থেকেও অনেক সময় শর্ট হয়ে থাকে বা অনেক সময় আরএফএফি প্রোটোকলের লাইনগুলো শর্ট হয়ে যায়। এই প্রবলেমগুলো ফিক্স করতে শুরু থেকে আপনাকে অবশ্যই গাইডলাইন মেনে বা সঠিক ওয়েতে কাজ করতে হবে। এলোমেলো কাজ করা হয়ে গেলে সেই ফোনটিতে আর আগের মতো গুছিয়ে কাজ করার সুযোগ থাকে না। তো যা হোক, এই ফোনটির আমি সিপিইউটি রিভলভ করলাম। এবার আমি দেখব, আমি অলরেডি এই ফোনটির লজিকও চেঞ্জ করে দেখেছি এবং কি এখন বর্তমানে যে প্রবলেমটি রয়েছে সেটি হচ্ছে যে সাউন্ড হচ্ছে না। এই প্রবলেমটি ফিক্স করার জন্য আমি চেষ্টা করছি। নেটওয়ার্কের আশা মোটামুটি ছেড়ে দিয়েছি। তারপরেও যদি এই সিপিইউ রিভলভ করার পর নেটওয়ার্ক ঠিক হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। কারণ নেটওয়ার্কের যে কিছু ভোল্টেজ লাইন সেগুলো কিন্তু একেবারেই ডিসেবল। তো দেখুন, আমি সাউন্ডের চেষ্টা করছি কিন্তু কোনো সাউন্ড নেই। ফোনটির কোনো সাউন্ডই আসছে না এবং সিপিইউ রিভলভ করার পরেও কিন্তু সাউন্ড বা নেটওয়ার্ক কোনোটিই আসছে না। সমস্যা একই রয়েছে। তো তারপরেও আরেকবার একটু দেখব অন্ততপক্ষে সাউন্ডটা ক্লিয়ার করা যায় কিনা, বা সাউন্ড ক্লিয়ার করলে হয়তো বা সাউন্ড হলে এই ফোনটির যে ওয়াইফাই ঠিক রয়েছে ওয়াইফাইয়ের মাধ্যমে উনি ইউজ করতে পারবেন, সেজন্যই বলেছেন আমাকে। তো সিপিইউ রিভলভ করে আসলে কোনো লাভ হলো না। 5G একটি প্রসেসরের রিভলিং যথেষ্ট ক্রিটিক্যাল ছিল, অনেক বড় একটি চিপ, তারপরেও একই অবস্থা। তো এবার আমি যেটি করব সেটি হচ্ছে লজিকটি দেখব এবং লজিকটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে একেবারে পুড়ে যাওয়ার মতো অবস্থা এবং বেশ ক্ষতবিক্ষত রয়েছে। এই লজিকে আমার যে স্পিকারের লাইনটি রয়েছে সেখান থেকে আমি শুরু করব কাজটি। তো স্পিকারে মান ঠিক রয়েছে কিনা, এবং দেখুন জিআর রয়েছে 417, তো 417 করে জিআর রয়েছে এবং দুটির মাঝামাঝি কোনো শর্ট নেই। তার মানে আমার লাইনটি ওকে রয়েছে, এখানে কোনো প্রবলেম নেই। লজিক সেকশন আমি ধরে নেব ওকে রয়েছে। তো আমি এবার চলে যাব মাদারবোর্ডে এবং আমি আরও কিছু চেক করে নেব মাদারবোর্ডে যে লাইনগুলো সেগুলো ঠিকঠাক রয়েছে কিনা। এখানে ভোল্টেজ লাইনগুলো একটু চেক করছি, বা রিঙ্গারের যে লাইনটি সেটি নিচ থেকে উপর পর্যন্ত ঠিক রয়েছে কিনা সেগুলো দেখে নিলাম। তো সবই ঠিক রয়েছে। মূলত এটি আইসি থেকে প্রবলেম, বা আইসির যে আউটপুট সেখানে কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না। কারণ যে অ্যাম্পলিফায়ার আইসিগুলো রয়েছে, যদি আপনি কোনো সংস প্লে করেন, সং প্লে করলে বা কোনো ধরনের সাউন্ড হলে আপনার আউটপুট লাইনে একটি ভোল্টেজ আউটপুট হবে। ভলিউম কম বেশির উপরে ভোল্টেজটিও কম বেশি হতে পারে। তো সব কিছু মিলিয়ে এই যে অডিও আইসিটি, এই অডিও আইসিটি চেক করব এবং অলরেডি অডিও আইসিটি আগে থেকেই কাজ করা আমি দেখলাম। তো তারপরেও আমি চেক করব অডিও আইসি থেকে আউটপুট কেন হচ্ছে না, ইনপুট ঠিক রয়েছে কিনা। একটি আইসির ইনপুট এবং আউটপুট এবং ভোল্টেজ লাইন এগুলো সব কিছু চেক করা প্রয়োজন রয়েছে। আর এটিও এমন একটি আইসি, এই আইসি অ্যাভেলেবেল নেই আমার কাছে। তো এ ধরনের ফোনগুলোর আইসি পাওয়া মুশকিল। তো আমি দেখব আগে ইনপুট লাইনগুলো ঠিক রয়েছে কিনা। ইনপুট লাইনের প্রত্যেকটি জিআর চেক করছি এবং জিআরগুলো ঠিকঠাক আমি পাচ্ছি। তো জিআর ঠিকঠাক থাকলে আমি আইসিটি একবার ভালো করে লাগিয়ে দেখব এবং সেই সাথে সব কিছু ঠিক রয়েছে কিনা দেখব। দেখুন, এখানে যে লাইনগুলো রয়েছে ইনপুট লাইন এবং আউটপুটের সঙ্গে আইসির সঙ্গে কানেক্ট ঠিক রয়েছে। তো সব ঠিকঠাক রয়েছে, আমি ভোল্টেজ লাইনেও কোনো শর্ট পাইনি। তো এবার যে কাজটি করব, আইসিটি এমন একটি মডেলের আইসি, দেখুন আইসির পোলারিটি দেখে নিলাম এবং আইসির মডেলটি দেখে নিলাম। আসলে আইসি নতুন নেই, তো আমি এই আইসিটি আর একবার ভালো করে লাগিয়ে দেখব ঠিকমতো কাজ করে কিনা। তো সুন্দর করে বসিয়ে দিলাম। এবার আমার যে সাউন্ডের প্রবলেম সেটি সলভ হয়েছে কিনা সেটি দেখব। অনেক সময় দেখা যায় যে একটি কাজ যেটি সহজ ছিল, বা শুরুতে এই আইসিগুলো সাধারণত আমরা এখনো পর্যন্ত অ্যাভেলেবল খারাপ পাইনি, কিন্তু এই আইসিতেও কাজ করা হয়েছিল, কাজ করার প্রয়োজন ছিল না। অনেক সময় দেখা যায় যে সাউন্ডের প্রবলেম লজিক থেকে হতে পারে, রেবন থেকে হতে পারে, বা সিপিইউ থেকেও হতে পারে। তো ফোনটি অন করলাম, অন করে এবার দেখব সাউন্ড হয় কিনা। তো সাউন্ড হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ যে সাউন্ডের কাজটি ফাইনালি সম্পন্ন হয়েছে। কিন্তু দেখুন, এই ফোনটির যে সাউন্ড প্রবলেম সেটি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে।
আবার এই আইসিটি যেটি রিভলভ করে লাগালাম, এই আইসিটিও কিন্তু খারাপ হয়েও সাউন্ডের প্রবলেম হতে পারে। তো যাই হোক, সাউন্ড ঠিকঠাক হয়েছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই ফোনটির সিপিইউ রিভলভ বা নেটওয়ার্ক সেকশনে কাজ করা হয়েছে, কিন্তু দুঃখ রয়ে গেল যে এই ফোনটির নেটওয়ার্কের যে প্রবলেমটি সেটি আসলে সলভ করতে পারলাম না। কারণ নেটওয়ার্কের 5G নেটওয়ার্কটি আসলে অনেক বিস্তৃত, আর এই মডেলগুলোতে যদি একবার নেটওয়ার্কের সমস্যা হয় এবং এলোমেলো কাজ করা হয়, সেগুলো রিপেয়ার করা খুবই কঠিন এবং আইসিগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না বা এখনও পর্যন্ত বাজারে আসেনি। আর এই ফোনটির কিন্তু ডুয়েল এপিটির আইসি রয়েছে। তো এই এপিটি আইসিগুলো থেকেও অনেক সময় প্রবলেম হয়, ভোল্টেজের প্রবলেম হয় এবং কি পাওয়ার আইসি থেকেও অনেক সময় ভোল্টেজের প্রবলেম হয়। আরএফএপি প্রোটোকল থেকে লাইনগুলো প্রবলেম হয় এবং এসডিআর বা নেটওয়ার্কের আরএফ রয়েছে এবং PA রয়েছে, এই আইসিগুলো থেকে প্রবলেম হয়। এক কথায় 5Gর যে নেটওয়ার্ক সেকশনটি এটি একটু জটিল। যারা নর্মালি 4Gর কাজগুলো করেছেন অ্যাভেলেবল, বা তারাও হয়তো খুব সহজভাবে এই কাজগুলো করতে গিয়ে আটকে যাচ্ছেন এবং কি আমি নিজেও এই নেটওয়ার্কটি নিয়ে বিস্তারিত আসলে স্টাডি করিনি। 5G নিয়ে স্টাডি করলে হয়তো বা অনেক কিছু আরও জানা যাবে। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি এবং কি সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।